আসসালামু আলাইকুম বন্ধুগণ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি আপনাদের খাদক ভাই। দেখেন, কামরাঙা গাছের আগায় উঠে গেছি। ওমা বিসমিল্লাহ, মজাই আলাদা। বাসার ছাদের সাথেই কামরাঙা গাছের ডগায় উঠে চুপ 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 করে কামরাঙা খাচ্ছি। বন্ধুগণ, মুখ তিতা হইয়া গেছিল, তাই আর কি কামরাঙা খেতে গাছের উঁচায় উঠতে গেছি গে। ও মা গো মা, কি নরম গাছ! ওহ, টক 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 টকা কামরাঙা, একদম দেশি টকটকা কামরাঙা। ও মা, আমার আর সহ্য হইতেছে না কামড়াইকে দেখে। কি আর করুম, টপস কইরা উঠতে গেছি গাছের আগায়। দেখেন বন্ধু, কি সুন্দর এক ঝুঁকা কামরাঙা। কামরাঙার ভরে টাইল সহ পাক্কা হইয়া গেছে গা বন্ধুরা রে। হাই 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 রে, দেখেন দেখেন কি একটা অবস্থা। ও মাই গড, কামরাঙা দেখেন, ঝুঁকা ঝুঁকা দেশি কামরাঙা। এদিকেও আছে কামরাঙা, ডালে ঝুঁকা হেলিয়া গেছে বন্ধুরা। বন্ধুগণ, এই যে বিসমিল্লাহ করে আবারও খাওয়া শুরু করেছি বন্ধুগণ। আপনারাও খেয়ে ট্রাই করতে পারেন। একটু সামনের দিকে আগাই বন্ধুগণ, দেখি। ও মা, ভয়ও লাগতেছে। গাছের উপরে উঠছি। হাই টাটা সবাইকে। এই দেখেন কি সুন্দর কামরাঙ্গা। ও হা হা, কি মজা! কামরাঙ্গা খাবো বেশি করে, মজা করে বন্ধুগণ। কামরাঙ্গা কামড়া টক খাইতে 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 আমার মাথায় চুলকাইতেছে বন্ধুগণ। দেখেন কি একটা অবস্থা। আশেপাশে দেখানোর চেষ্টা করতেছে। ওই যে একটা পিপি গাছ, পিপি গাছের মতো পিপি ধরছে। কি আর করার, খাইতে ইচ্ছে করতেছে কিন্তু খাওয়ান যাবো না, কারণ আমি এখন একটা কামরাঙা গেছে। টপস করে আর এক হাত আমার দৈরে বুকে জড়াই ডাইরেক্টটা দৈরে পটস করে একটা কামড়া ছিললাম। যাই হোক, দেন এক জুকা কামরাঙা বেড়ে লাইছি। হা হা, কি মজা! এক জুকা কামরাঙা। চুপ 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 করে খাবো বন্ধুগণ। আপনাদের যদি কেউ জিভার জলে এসে গেছে মনে হয় বন্ধুগণ, জিভার জল এসে যাবে আপনাদের। দেখতে থাকেন, শুধু দেখতেই থাকেন বন্ধুগণ। খুব সাবধানে গাছের আগায় উঠে আ কি ঝোঁকা নিয়ে খাচ্ছি বন্ধুগণ। ঝোঁকা, ও মা, এটা আরো বেশি টক। সেই মজা বন্ধুগণ, সেই মজা কামরাঙা। কামরাঙা বন্ধুগণ, মরিচ লবণ হলে খুবই মজা হইতো, কিন্তু দুঃখের বিষয় গাছের আগায় মরিচ লবণে উঠতে পারি নাই। কামরাঙা রে, কি মজা! হাই হাই রে, আমি হারিয়ে যাব কামরাঙার গাছের উপর উঠে। কিছুটা খুশি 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 খুশি, কত খুশি খুশি লাগতেছে। খাও খাও খাও, কম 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 কম, বেশি করে কাম খালি কামরাঙা। হাই হাই রে, হাই হাই রে, মানুষজন কাল থেকে আসে। বন্ধু রে, হাই হাই কামরাঙা রে, কামরাঙা কামড়ে। কি যে করি, এত গলা কামরাঙা রাখে আমি কেমনে নিচে নামি? কিন্তু আমার পেটের তো গোলায় না রে বন্ধুরা। টক খাইতে খাইতে আমার মাথা চুলকায়। হ্যাঁ, ও কামরাঙা খাই আজকে আইলে দিলে গেলাম বন্ধুগণ। দেখেন বন্ধুগণ, ইয়ে হুররে, কামরাঙা খেতে খেতে আজকে আমি দাঁত টক বানিয়ে ফেলবো। কামরাঙা দেখি কত রস আছে। কামরাঙ্গা কামরাঙ্গা, আমি কামরাঙা। আমি টক লাভার বন্ধুগণ, আপনারাও খেয়ে দেখতে পারেন, পারেন বন্ধুগণ। আগে খেয়ে নেই বন্ধুগণ। এই যে, এই যে বন্ধুগণ, পেঁপে, পেঁপেটাও একদিন খেতে হবে। পেঁপেটাও একদিন খেতে হবে। ঝুঁকায় ঝুঁকায় কামরাঙা দেখে আমার মাথা নষ্ট। কোনটা রেখে কোনটা খাই, এটাই আমার বড় কষ্ট। হায় হায়,
এখন নামার পালা। বন্ধুগণ দোয়া করবেন ঠিকঠাক মতো যাতে নামতে পারি। হা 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 হা। ওই ওই, একটু কষ্ট হয়ে যাচ্ছে বন্ধুগণ নামতে। ও মাই গড, এখন দেবো একটা ঝোলই বন্ধুগণ, ঝোলই দিব। দেখেন দেখেন দেখেন, ও বাবা, ও আল্লাহ, বাঁচা গেল কাছ থেকে।